আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব টিএফটি টুল নিয়ে। টিএফটি আনলক টুল এটা একটা ফ্রি টুল। এটার মধ্যে আপনার ইউজ পরিমাণ সাপোর্ট আছে। আপনারা এই ফাইলটি ডাউনলোড করার জন্য চলে যাবেন গুগল ক্রোমে। এখান থেকে লিখবেন হচ্ছে টিএফটি আনলক টুল। হ্যাঁ, এটা লিখবেন, তারপরে যে উপরে যে লিঙ্কটা আসবে এটাতে ঢুকবেন। ঢোকার পরে নিচে যাবেন, এই যে এখান থেকে আপনারা টুলটা ডাউনলোড করে নেবেন। এখানে 20 সেকেন্ড ওয়েট করতে বলতেছে। বিভিন্ন অ্যাড শো করে ডাউনলোড করার সময় এগুলা আপনারা ফাইল ডাউনলোড করান, অবশ্যই তো জানেন এগুলা। তারপর এখান থেকে ডাউনলোড নাও, এই যে এই ফাইলটা ডাউনলোড করবেন। এই ফাইলটা অলরেডি আমার ডেস্কটপে ডাউনলোড করা আছে। যে ফাইলটা আমি ডাউনলোড করতেছি না, আপনারা ডাউনলোড করলে এরকম একটা ফাইল পাবেন। এটারে আপনারা ডাবল ক্লিক করে ওপেন করেন। তারপর হচ্ছে এখানে আবার ডাবল ক্লিক করেন। এখানে পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক লিখে দিব, আর আপনারা এখান থেকে এমনিও দিতে পারেন। বড় হাতে দিবেন TFT, তারপর ওকে। আমরা একটু ওয়েট করি। আর এখানে কিন্তু পাসওয়ার্ডটা লেখা আছে। হ্যাঁ, এই যে পাসওয়ার্ডটা লেখা আছে, এই যে TFT, আমরা একটু মাইনাস করে দিলাম। এইখান থেকে নেক্সট, এখানে আবার দিবেন পাসওয়ার্ডটা, ওই যে পাসওয়ার্ডটা দিছি TFT, তারপর নেক্সট, তারপর ইনস্টল। এখানে এই টিক মার্কটা দিয়ে দিবেন, আবার নেক্সট, ইনস্টল। এই যে ইনস্টল হচ্ছে। এই টুলটা আপনার মানে ইউজ পরিমাণ অনেক সাপোর্ট। এবার আমি CM2 দিয়ে যে কাজ করতে পারছি না, কিন্তু এটা দিয়ে আমি করতে পারি। এরকম অনেকটি কাজ আমি করছি আর কি। যেমন স্যামসাং A03s, এই সেটটি আমি CM2-র মধ্যে অনেক চেষ্টা করছি, হয় না, কিন্তু এই টুলটা দিয়ে আমি ওই কাজটা করতে পারছি, FRP আনলক করতে পারছি। ভাবলাম যে আপনাদের সাথে এই টুলটা শেয়ার করি। এখান থেকে নেক্সট করেন, তারপর ফিনিশ। এই যে দেখেন এখানে আইকন চলে আসছে। যে আনলক টুলের আইকন চলে আসছে। এখান থেকে আমরা ডাবল ক্লিক করি, তারপর ইয়েস। দেখেন আপনারা একবারে সেম আনলক টুলরে কপি করে আছে। এখান থেকে লগ ইন করেন।
দেখেন এখানে শাওমি, স্যামসাং, হোয়াই, ওপো, ভিভো, টেকনো, ইউনিভার্সাল, অ্যান্ড্রয়েড, লেনোভো, নোকিয়া, ইনফিনিক্স, অ্যাপেল, মিডিয়াটেক, কোয়ালকম, স্পেকট্রাম, এলজি, আসুস। মানে এরকম কোনো মোবাইল বাকি নাই যেটার মধ্যে মানে সাপোর্ট দেয় না। হয়তো সব মোবাইল দেয় নাই, কিন্তু অনেক ইউজ পরিমাণ সাপোর্ট আছে এটার মধ্যে। তারপরে এই যে এখান থেকে আপনারা স্যামসাংয়ের এফআর রিমুভ করতে বলবেন, যেখানে আইসা এখানে ক্লিক করলে আপনারা এডিপি মোডে স্টার হ্যাজ, 0 স্টার হ্যাজ, এই কোডটা ডায়াল করলে আপনার এডিপি মোড চালু হলে আপনারা এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ডাউনলোডিং মোডে এফআর রিসেট করতে পারবেন। তারপর ইডিএল মোডে, ব্রন মোড, এগুলোর মধ্যে আপনারা এই যে এফআর রিসেট এইগুলো করতে পারবেন। বুট লোডার আনলক করতে পারবেন, রিলক, বুট লোডার, এগুলো করতে পারবেন। তারপর এখানে শাওমিতে আসে, দেখেন এখানে লেখা আছে কিন্তু যেটি ইডিএল, হচ্ছে ইডিএল মোডে টেস্ট পয়েন্ট দ্বারা কাজ করতে হবে। আর যেটি সাইড লোড মোডে করা যায় এটি সাইড লোড লেখা আছে। আর যেটি ব্রন মোডে করা যায় এটি ব্রন মোডে যে লেখা আছে। মানে এখানে আপনারা অনেক, তারপরে দেখেন এখান থেকে ইউএফএস এটা সাপোর্ট দিছে। ইউএফএস সিপিও যেগুলো আছে, রেডমি নোট 11, এগুলা 5G 4G এরকম অনেক সেট আছে, এগুলো আপনারা করতে পারবেন। নোট 10 প্রো। তারপর এখানে এই যে স্যামসাং এর দেখেন আপনারা অনেক সাপোর্ট দিছে। এখানে দেখেন এই স্যামসাং A03s, এটা আপনার CM2 মধ্যে সাপোর্ট নাই, কিন্তু মিডিয়াটেক সিপিও, কিন্তু এটার মধ্যে আপনারা এফআরপি রিসেট করতে পারবেন। এটা আমি নিজে করছি। আর এখান থেকে আপনার দেখেন অনেক সাপোর্ট আছে, অনেক, মানে ফ্রির মধ্যে এত কিছু মানে কল্পনাই করা যায় না আর কি। তারপরে এই যে এখান থেকে হনর, হাওয়াই সব এখানে পাবেন। তারপর ওপো, সবটির মধ্যে এরকম এই যে এফআরপি রিসেট, তারপরে ফাস্টবুক মোডে এফআরপি রিসেট, ক্লিয়ার ইউজার ডাটা, তারপর হচ্ছে ফ্যাক্টরি রিসেট, সব কিছু মানে সবগুলোর মধ্যে অপশন একই, কিন্তু মডেলগুলো আপনার শুধু ওপো, ভিভো এগুলোর মধ্যে চেঞ্জ হবে না। এই যে এখানে দেখেন ভিভোর Y20, অনেক সাপোর্ট আছে, Y11, এই যে ভিভো 91C, 91, 91i, অনেক সাপোর্ট আছে। এইগুলো আপনারা একটু ঘাটাঘাটি করবেন, অনেক মানে সাপোর্ট পেয়ে যাবেন। তারপরে এখানে টেকনোরও আপনারা অনেক সাপোর্ট পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ। ইউনিভার্সালের মধ্যে হচ্ছে আপনারা আইটেলের যে আইটেল, তারপর হচ্ছে আরও কিছু নন ব্র্যান্ড অনেক মোবাইল আছে, এগুলা ম্যাক্সিমক্স, হাবিজাবি, HTC, এটি সাপোর্টগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে অ্যান্ড্রয়েডের মধ্যে শুধু এখান থেকে সিস্টেম অ্যাপস, এটা আমি কোনো সময় ইউজ করি নাই। এখান থেকে লেনোভো, তারপর হচ্ছে লেনোভোর অনেক সাপোর্ট আছে। নোকিয়ার অনেকগুলো সাপোর্ট দিয়েছে। তারপর ইনফিনিক্স, তারপর হচ্ছে অ্যাপেল, আইফোনেরও কাজ করা যায়। সবগুলো কাজ করে কিনা জানি না, সবগুলা ফ্রি টুল তো সবগুলা তো আর কাজ করতে পারবেন না, কিন্তু মানে আপনারা মোটামুটি অনেক কাজই করতে পারবেন আর কি। মানে সবগুলা যে সাপোর্ট আছে এইগুলা সবগুলা কাজ করতে পারবেন না, কিন্তু প্রায় মোবাইলই আপনি করতে পারবেন। তারপরে এই যে মিডিয়াটেক, এখান থেকে ফ্ল্যাশ ফাইল দূরিয়ে ফ্ল্যাশ করা যাবে, এই স্ক্যাটার ফাইল দূরিয়ে এখান থেকে ফ্ল্যাশ করা যাবে। তারপর হচ্ছে